তো আজকের ভিডিওটি কোনো রকম ইন্ট্রো গল্প বাদ দিয়ে একটা খুবই জটিল একটি সমস্যা নিয়ে আজকের ভিডিওটি। এই ভিডিওটি করার মূল লক্ষ্য হচ্ছে 95% কেসে এই সমস্যাটি মেকানিকসরা ধরতে পারে না। তো এই বাইকটার সমস্যা হচ্ছে বাইকটি মিসফায়ার দিচ্ছে, নতুন স্পার্ক প্লাগ লাগানো হয়েছে, কার্বোরেটর ওয়াশ করে অ্যাকুরেট টিউনিং করা আছে, গাড়ির তেল তো কম খাচ্ছে, স্পার্ক প্লাগ ঠিকঠাক মতো উঠতেছে, বাট বাইকের মিসফায়ারের সমস্যাটা সেটি ঠিক হচ্ছে না। বাইকের মাইলেজ ঠিক আছে, টিউনিং ঠিক আছে, স্পার্ক প্লাগ ঠিক আছে, এয়ার ক্লিনার ঠিক আছে। যেহেতু সবই ঠিক আছে সেহেতু বাইক মিসফায়ার কেন দেয়, চলুন আমরা দেখি বাইকটি কীভাবে মিসফায়ার দেয় এবং এর প্রতিকার কী, সারবো কীভাবে এটি। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমরা দেখি বাইকটি কীভাবে মিসফায়ার করতেছে এবং এটার প্রতিকার সম্বন্ধে আমরা আলোচনা করি। তো ভিউয়ার্স, আমরা বাইকটি স্টার্ট দিয়ে নিয়েছি, এবার আমরা দেখব বাইকটি মিসফায়ার কেমন দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওতে শুনতে পারছেন কি না জানি না মিসফায়ারটা। তবে বাইকটা হিট হলে আরও বেশি মিসফায়ার দিচ্ছে। যেহেতু আমি সব কিছু সলভ করেছি, নতুন স্পার্ক প্লাগ, এয়ার ক্লিনার, কার্বোরেটর, ট্রাফিক ক্লিয়ারেন্স, এমনকি সিডিআই পর্যন্ত দেখে আসছি, সবই যখন দেখছি কারেন্টের। তো আমার কথা আছে, তো আপ ক্যা কারোগে ভাইয়া, সব কিছুতে চেক করছি। তো বাইক কী কারণে মিসফায়ার দেয় সেটি আমি এখন খুলে সেটির কাজ করব। যদি সেই পার্টসটা যদি রিপেয়ার করতে পারি অবশ্যই আপনাদের দেখাবো, আর রিপেয়ার যদি না হয় অবশ্যই নতুন দিতে হবে। তো আমরা সরাসরি চলে আসি সেই টপিকের উপরে, যে কারণে বাইকটি মিসফায়ার দিচ্ছে। চলুন আমরা সেই জিনিসটা দেখি, যেটার যে সমস্যার মূল কোথায় সেটা দেখি। চলুন। সো ভিউয়ার্স, আমার হাতেই সেই জিনিসটি যেটির কারণে এই বাইকটি মিসফায়ার দিচ্ছে। মিসফায়ারের কারণ হচ্ছে এটাকে আমরা মেকানিক্সরা সাধারণত এসি বলে থাকি। আমরা বলি যে এটা দিয়ে ইঞ্জিন ঠান্ডা হয়। আসলে এটি কোনো ইঞ্জিন ঠান্ডা করার মতো ডিভাইস না। এটির কাজ আছে, এই বিষয়ে আমি আরেকদিন পুরো ডিটেলস এটার কাজ কি, সঠিক কিভাবে কাজ করে, কেন লাগানো হয় আপনাদের সামনে আলোচনা করব পুরো ডিটেলসে। তো এইটি সাধারণত রিপেয়ার হয় না। এটি যখন মিসফায়ারের কারণ হয়ে দাঁড়ায় এই ডিভাইসটি, তখন এই ডিভাইসটি চেঞ্জ করা লাগে। তো এইটিকে আমি আজকে সারার চেষ্টা করব, যদিও এটা ঠিক হওয়ার চান্স মাত্র 10%। তো এটি আজকে আমি রিপেয়ার করার চেষ্টা করব। যদি রিপেয়ার করতে পারি তাহলে তো হয়ে গেল, যদি না পারি অবশ্যই এটি নতুন লাগাই দিব, দেন আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। তো আমাদের বাইকের মিসফায়ারের কারণ যে সেকেন্ডারি ভালভ সিস্টেম, সেটি আমরা কমপ্লিটলি খুলে নিয়েছি। তো আমি আগে আপনাদের বলেছি এটি রিপেয়ার করার তেমন কিছু নেই এর ভিতরে, শুধু খুলে চেক করতে পারেন ডায়াফ্রেম ওয়াশারটি কেটে গিয়েছে কিনা। এই দুই পাশে ওয়াশার আছে এবং এই মেকানিজমটা ঠিকঠাক খেলে কিনা, এই দুইটা জিনিসই এখানে চেক করার আছে। তো এটা সাধারণত রিপেয়ার হয় না, তো আমি অবশ্যই এটি একবার ওয়াশ করে দেখতে চাই এটি কাজ করে কিনা। এটি পেট্রোল দিয়ে আমি ওয়াশ করব, পেট্রোল দিয়ে ওয়াশ করবো, হাওয়া দিয়ে এই টোটাল কমপ্লিট মেকানিজমটা একদম ড্রাই করব, করে গাড়িতে ইনস্টল করব। ইনস্টল করার পরে যদি সমস্যা সলভ হয়ে গেল দেন তো হয়েই গেল, আর যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে অবশ্যই আমার এই সেকেন্ডারি ভালভ সিস্টেমটা এটা চেঞ্জ করতে হবে। তো এটাকে আমরা
মেকানিক্সরা অনেক নামে ডেকে থাকি, কেউ কেউ এসি বলে, মানে বিভিন্ন নামে ডেকে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটার নাম বলা এসি, আসলে এটি এসি নয়, এটি ইঞ্জিন ঠান্ডা করার কোনো কাজে লাগে না। আমি আগেও বলেছি এটি ইঞ্জিন ঠান্ডা করার কোনো সিস্টেম নয়। এটির কাজ নিয়ে কিভাবে কাজ করে, এটি কেন কোম্পানি ইনস্টল করে, এটি নিয়ে আমি আপনাদের সামনে অন্য আরেকদিন পুরো এই সেকেন্ডারি ভালভের এই সিস্টেমটা কীভাবে কাজ করে অন্য কোনো দিন আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে আমি শুধু ওই বাইকটির এই মিসফায়ারের জন্য এটি ওয়াশ করে লাগাই দিব। আমাদের কালেকশনে বর্তমান এই সেকেন্ডারি ভালভটা নেই, এই জন্য আমি এটা খুলেছি, নাহলে এটা কমপ্লিটলি চেঞ্জ করে দিতাম আমি। তো যেহেতু নেই তাই আমি আজকে আপনাদের দেখাবো, এই জন্য ভিডিও বানাবো, এই জন্য এটা খুলে নিয়েছি। আর আমি দেখতে চাই এটি ওয়াশ করলে চলে কিনা। তো আমি এটা এখন ওয়াশ করবো, ওয়াশ করে দেন এই গাড়িতে সেটিং করব। সেটিং করার পরে আসতেছি আপনাদের সামনে। তো ভিউয়ার্স, আমরা সেকেন্ডারি ভালভটি ওয়াশ শেষ করে গাড়িতে ইনস্টল করে নিয়েছি। এখন আমরা দেখি এটা ওয়াশ করার পরে সঠিকভাবে কাজ করতেছে কিনা, নাকি মিসফায়ার এখনও দিচ্ছে। চলুন আমরা বাইকের সাইলেন্সারের পাশে আসি এবং আমরা আওয়াজটা শুনে দেখি। সো ভিউয়ার্স, আমি যে কথাটি আপনাদের বলতে চাচ্ছিলাম, এই সেকেন্ডারি ভালভটি এই ধরনের সমস্যা ক্রিয়েট করলে সাধারণত ওয়াশ করে বা কোনো কাজ করে এটি সমস্যা সমাধান হয় না। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই সেকেন্ডারি ভালভটি চেঞ্জ করতে হবে। এবং যদিও আমার কাছে এখন সেকেন্ডারি ভালভটি নেই, এবং আমি 100% এই সমস্যা এর আগে অনেকবার ঠিক করেছি। তো এই সেকেন্ডারি ভালভ লাগায় এই সমস্যাটার সমাধান করেছে। এখনও এটারই সমস্যা। তো আমার স্টকে মাল না থাকার কারণে আমি এখন লাগাই আপনাদের দেখাইতে পারতেছি না। তবে এটি লাগাইলে আমাদের এই মিসফায়ারের সমস্যাটা 100% ঠিক হয়ে যাবে। ভিউয়ার্স, আমি ভিডিওটি আপনাদের সামনে আর বেশি লম্বা করব না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। আমার ভিডিওটি আপনাদের যদি ইনফরমেটিভ মনে হয়, হেল্পফুল মনে হয়, আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।